ফাইনালি রেডি। এটা দিয়ে এখন আমরা ব্লগ করব। নীল রাইডার বয়। গুড ইভিনিং গাইস, আজকে নিয়ে আসলাম একটা আলাদা নতুন ব্লগ। তো আজকের ব্লগের মধ্যে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকের ব্লগটা কি হতে চলেছে। আর আজকে আমার পার্সেল আসলো, আর সেই পার্সেলগুলো আমি আজকে আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো আমি রাইডিং করার জন্য কি কি জিনিস কিনলাম। তো তোমরা অবশ্যই সব কিছু দেখে নাও। তো আমরা যেগুলো জিনিস নিয়ে আসছি এখানে আনবক্সিং আমি অলরেডি আগে থেকে আনবক্সিং করে রাখছি। সো এখন এগুলো আমরা দেখাবো কী কী জিনিস আর সেট করবো, এখানে সেট করবো ওটা দেখে নাও। এটা হলো হেলমেটের মাইক পিস, এটা আমি হ্যালো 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 হচ্ছে। আর এটা হলো হেলমেটের সাথে এখন লাগাবো। এটা তো সেট করবো কীভাবে চলো দেখে নেব। টাকা এইদিকে ধর, এইটুকু না তুই ফার্স্ট এটা বাঁধতে হবে। এই যে হুক পিন আছে, এই পিনটাকে এখান থেকে ঢুকিয়ে দিতে হবে। তো এটা লেগে গেছে, এখন এটার সাথে মোবাইল সেট করতে হবে, তার জন্য মোবাইল নিয়েছি। আর এটাই ব্লক করার জন্য মোবাইল নিয়েছিলাম। এটা মোবাইলের জন্য, তো এটা হলো গোপ্রোর জন্য। তো আমাদের কাছে আপাতত গোপ্রো নেই, এটা আমাদেরকে এখন লাগবে না। মোবাইলের জন্য যেটা লাগবে সেটা সেট হয়ে গেছে ফাইনালি। এটাতে এখন আমাদের এটা গোপ্রো জন্য তো ফাইনালি রেডি। এটা দিয়ে এখন আমরা ব্লগ করবো। ওটা ভিডিও দেখে খুব ভালো প্যাকেটের মধ্যেই দিচ্ছে মাইকটা। এটা মাইকের প্যাকেট, মাইকটা সেট করতে হবে। ফাইনালি রেডি। এটা ব্লক করার জন্য এইভাবেই ব্লক করা যায়। তো চলো টেস্ট ড্রাইভিং করে দেখি। রেডি সেট আপ, আর সেট আপটা রেডি করলাম, পুরো মাইক টাইক রেডি করলাম। আর একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, তো সেটা দেখিয়ে দিই। খুব ভালো জিনিস, যেটা আজকে আমি নিজেই মানে লিখে আনলাম। তো নীল রাইডার বয়, তো যাই সাবস্ক্রাইবটা করে দাও অবশ্যই। তো এখন আমি দেখাবো তো কীরকম ভিডিও কোয়ালিটি আছে আর কীরকম ভিডিও আসতেছে। তো চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমি এখন মোবাইলের মধ্যে হেলমেটের সাথে যে সেট আপ করছিলাম সেটাতেই আমি গাড়ি চালাচ্ছিলাম। তো ভিডিওটা দেখে নাও। আর এটা আমাদের বাগানের রোড, তো এপাশ দিয়ে যাচ্ছিলাম আমি ভিডিও করতে। তো আমি জাস্ট এটা ট্রাই করছিলাম যে কেমন আছে, সেটাই দেখানোর চেষ্টা করছি।
আমার হেলমেটটা একটু ঢিলা হয়ে গেছে মাথার মধ্যে, মাথা সাইজটা ছোট তো তাই একটু কাঁপতেছে, সেটা কোনো ব্যাপার না, এটা ম্যানেজ করা যাবে। এমনি আমি জাস্ট ভয়েস চেক করছি, ভয়েসটা যদি ঠিকঠাক আছে তো দেখা যাক। ড্রাইভিং ভিডিও চেক করেই পোস্ট করব। তো অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর সাথে থাকো, সবসময় পাশে একটু সাপোর্ট করো, আর কিছু চাই না। তো দেখা যাক, লাইক করো, কমেন্ট করো, আর যারা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব